আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সহজ পদ্ধতিতে রেজালা রান্নার এই ভিডিওটি দেখার জন্য। রেজালা আমরা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করি, তবে সচরাচর বিয়েবাড়ি ছাড়া এই রান্নাটা কিন্তু বাসায় খুব একটা করা হয় না। তাই ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই মুখরোচক এই রেসিপিটি আমরা খুব সহজভাবে তৈরি করে নেব। রেজালার গরুর মাংসের কাটিংটা একটু বড় হয়ে থাকে, সামান্য কিছু হাড়ের সাথে আর চর্বির মিশ্রণে এই মাংসগুলো আমি বড় সাইজ করে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। রেজালা রান্নার শুরুতেই চুলায় একটি প্যান দিয়ে দিব, সাথে 3 কাপ পরিমাণ সয়াবিন তেল আর 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তার রং যখন কাঙ্ক্ষিত পর্যায়ে চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। আর ওই একই তেলে 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। আর এই ঘি আর তেলের মাঝে এখন কিছু মশলা অ্যাড করে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি এলাচ, 1 চা চামচ সাদা গোলমরিচ আর দিয়ে দেব 7 থেকে 8টি লং। এগুলো দেওয়ার পরে সাথে দিয়ে দিচ্ছি আমি 4 টুকরা দারুচিনি আর 2 ফালি তেজপাতা। এবার একটু হালকাভাবে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটি সুগন্ধি ছড়িয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজগুলো মশলার সাথে হালকাভাবে একটু ভেজে নেব। এবার 3টা শুকনা মরিচ অ্যাড করে দেব। এই মরিচগুলো কালারের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সাথে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। ঝাল বেশি হলে 1 টেবিল চামচ দিলেই হয়ে যাবে, তবে আমার মরিচগুলো একদমই ঝাল ছিল না, তাই আমি 3 টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। এবার মরিচগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা দূর করা পর্যন্ত। যখন কাঁচা গন্ধটা এরকম দূর হয়ে যাবে সেই সময় আমরা এখানে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে এই মশলাগুলোর সাথে মাংস কষিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট মাংসগুলো ভালোভাবে মিডিয়াম টু লো হিটে কষিয়ে নিতে হবে। কিছু সময় এই মাংসগুলো কষানোর কারণে মাংসের গায়ের রংটা চেঞ্জ হয়ে আসবে, অর্থাৎ দেখতে অনেকটা ফ্যাকাশে মনে হবে। ঠিক এই মাংসগুলো রং বদলের পরেই আমরা এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো আমার মাংসের রং কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। রেজালার জন্য আমি 3 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ। সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া 1 চা চামচ। সবগুলো উপকরণ দিয়ে দিব, সাথে লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলোর সাথে মাংসগুলো আবারও কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। মাংসগুলো কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে 1 গ্লাস পরিমাণ দুধ দিয়ে দেব। এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধের সাথে 1 কাপ লিকুইড দুধ মিক্সড করে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধটাকেও কিন্তু ঘন করে এভাবে দিয়ে দিতে পারবেন। এবার একটু নাড়াচাড়া করে ঢেকে রান্না করব ঠিক 25 থেকে 30 মিনিটের মতো। আর চুলার আঁচটা এই সময় একদম লো হিটে থাকবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, আর যদি ঝাল বা লবণ একটু কম মনে হয় তাহলে অ্যাড করে দিতে হবে। তো 25 থেকে 30 মিনিট পরে এই তো আমার মাংসের গাটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর মাংসের গা থেকে যে পানি বের হয়ে এসেছে সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। নতুন করে আবারও কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার একটু দেখি মাংসটা কতটুকু সেদ্ধ হয়েছে। মাংস কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। চাইলেই এই মাংসগুলো এই পর্যায়ে খাওয়া যেতে পারে, তবে আমরা অরিজিনাল রেজালার টেস্ট পেতে চাই, তার জন্য এখানে আরও কিছু মশলা অ্যাড করে দেব। ওই যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম কাজু বাদাম বেরেস্তা আর মিষ্টি দইয়ের, সেটাই দিয়ে দিলাম। আর এই মিশ্রণের বাটিটা ধুয়েও একটু পানি দিয়ে দিলাম। সাথে এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল আর দিয়ে দেব কিছু কিশমিশ, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি জায়ফল জত্রির গুঁড়া,
সাথে দিয়ে দিব 5 থেকে 6টি কাঁচা মরিচ আর 4 পিস আলু বোখারা। এবার মাংসের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু চুলা একদম লো হিটে রেখে করতে হবে, আর মিশ্রণটা দেওয়ার পরে খুব বেশি সময় নিয়ে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এই মশলাগুলোর সেন্ট সবটাই নষ্ট হয়ে যাবে, স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এরকম ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো মাত্র 5 মিনিটের মতো, চুলার আঁচটা একদম লো হিটে রেখে। 5 মিনিট ঢেকে রান্না করার কারণে মশলার ফ্লেভারগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে, সেক্ষেত্রে এই মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই তো এবার নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি মাংসের টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, আর ঝোলটাও কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে। রেজালার এই ঝোলটাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের এই রেজালার প্রতিটি স্টেপ যদি ভালোভাবে ফলো করে আপনারা বাসায় রান্নাটা তৈরি করেন, আশা করি আমার থেকে আরও ভালো ফলাফল পাবেন। এই রেজালাটা খেতে এতটাই ভালো লেগেছে যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। ঈদ মৌসুমে বা অন্য অন্য সময় রেজালা রেসিপিটি যদি আপনারা একটু বেশি মাংস দিয়ে তৈরি করেন তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তাই অনুরোধ করব, কোরবানি ঈদ বা অন্য কোনো অতিথি আপ্যায়নে একটু বেশি মাংস নিয়ে এই রেজালাটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। স্ট্যান্ডিং টাইম আরও 2 মিনিট রেখে তারপর আমি এটা সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। অতিথি আপ্যায়নে এরকম একটি প্লেট থাকলে কিন্তু দুপুরের টেবিলটা একদমই জমে যাবে। মাংসের প্রতিটি পিস ঠিক এইরকম সফট আর রসালো ভাবটা কিন্তু বজায় রয়েছে। আপনারাও এই টিপসগুলো ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বাই দ্য ওয়ে, আমি মেহেরুন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম অ্যান অনিয়ন থেকে। আসলে কি বলবো, আমি অনেক ক্ষুধার্ত, আমি খেতে থাকি আর আপনারা দেখতে থাকেন সবচেয়ে মূল্যবান মশলাগুলো আমি কিভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি ভেজে রাখা সেই বেরেস্তাগুলো, আর সাথে দিয়ে দিব 1 মুঠো পরিমাণ কিশমিশ, 1 মুঠো পরিমাণ কাজু বাদাম, আর 1 কাপ পরিমাণ মিষ্টি দই। প্লিজ এই মিষ্টি দইটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। রেজালার অরিজিনাল টেস্ট পেতে হলে মিষ্টি দইটা অবশ্যই এখানে অ্যাড করতে হবে, এই কথাটা মাথায় রেখে রেজালা রান্না করাটা শুরু করবেন। এবার সবগুলো উপকরণ একসাথে আমি পেস্ট তৈরি করে নেব, তারপরে এই পেস্টটা রান্নাতে ব্যবহার করব। এখানে একটি টিপস হলো, যদি হাতের কাছে মিষ্টি দই না থাকে সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ টক দইয়ের সাথে 3 থেকে 4 টেবিল চামচ চিনি মিক্সড করে নিতে পারে। সেক্ষেত্রে অরিজিনাল রেজালার টেস্ট পাওয়া যাবে কিনা আমার সঠিক জানা নেই, আপনার জানা থাকলে অবশ্যই বলবেন।